সিকিমে মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যয়, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তিস্তা। সিংতামে তিস্তা অববাহিকায় লোরাক লেক ভেঙে হরপাবান, জারি করা হয়েছে হাই অ্যালার্ট। জলের তোড়ে ভেসে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গা, বন্ধ করে দেওয়া হয়েছে জাতীয় সড়ক। এদিকে বিপদ সীমার ওপর দিয়ে বইছে জল, সতর্কতা জারি করা হয়েছে সেবক ব্রিজে। প্রাকৃতিক বিপর্যয়ে ভাসছে সিকিম। মেঘভাঙা বৃষ্টিতে সিকিমে ভয়ঙ্কর হরপাবান। সিংতামে তিস্তা অববাহিকায় লোনাক লেকে হরপাবান। লাচেনে তিস্তার জল বেড়ে বন্যা পরিস্থিতি, জারি করা হয়েছে হাই অ্যালার্ট। লাচেনের কাছে ভেসে গিয়েছে সেনা ছাউনি, নিখোঁজ বেশ কয়েকজন সেনা জওয়ান। ভেসে গিয়েছে সেনার 41টি গাড়ি, জওয়ানদের খোঁজে চলছে তল্লাশি। ধীরে বেড়ে চলেছে তিস্তার জল, যেই শহরের উপর দিয়ে যায়, যেই জায়গার উপর দিয়ে যায়, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সেই এলাকাগুলি কিন্তু রীতিমতো প্লাবিত হচ্ছে। আমি রয়েছি সেবকে, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু সামনে এসে দেখাতে সেবকের একটি ব্রিজের ওপর থেকে যে জলের স্রোত কতটা বেড়ে গিয়েছে। সিকিমের এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন দার্জিলিংয়ের সাংসদ। সিকিম, দার্জিলিং ও কালিম্পংয়ে পরিস্থিতি সামলাতে বিপর্যয় মোকাবিলা দল পাঠানোর আর্জি। এদিকে তিস্তার জলে ভেসে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়কের অংশ। শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার পথে বেশ কয়েক জায়গায় ভেসে গিয়েছে রাস্তা, বন্ধ করে দেওয়া হয়েছে জাতীয় সড়ক। সিকিমে মেঘভাঙা বৃষ্টির জেরে ভয়ঙ্কর তিস্তা, বিপদসীমার উপর দিয়ে বইছে জল। সেবকের রেল ব্রিজে জারি করা হয়েছে সতর্কতা, দুর্যোগ বাড়লে আরও বিপদের আশঙ্কা। সেবক এবং গাজলডোবা থেকে শুরু করে জলপাইগুড়ি জেলা, বিভিন্ন জেলায় কিন্তু যেখান দিয়ে তিস্তা নদী বয়ে গিয়েছে, সেই প্রতিটি জেলাতেই এই মুহূর্তে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে। শিলিগুড়ি থেকে উন্মিলন সিনহা, রিপাবলিক বাংলা। সিকিমে মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যয়, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তিস্তা। সিংতামে তিস্তা অববাহিকায় লোরাক লেক ভেঙে হরপাবান, জারি করা হয়েছে হাই অ্যালার্ট। জলের তোড়ে ভেসে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গা, বন্ধ করে দেওয়া হয়েছে জাতীয় সড়ক। এদিকে বিপদ সীমার ওপর দিয়ে বইছে জল, সতর্কতা জারি করা হয়েছে সেবক ব্রিজে। প্রাকৃতিক বিপর্যয়ে ভাসছে সিকিম। মেঘভাঙা বৃষ্টিতে সিকিমে ভয়ঙ্কর হরপাবান। সিংতামে তিস্তা অববাহিকায় লোনাক লেকে হরপাবান। লাচেনে তিস্তার জল বেড়ে বন্যা পরিস্থিতি, জারি করা হয়েছে হাই অ্যালার্ট। লাচেনের কাছে ভেসে গিয়েছে সেনা ছাউনি, নিখোঁজ বেশ কয়েকজন সেনা জওয়ান। ভেসে গিয়েছে সেনার 41টি গাড়ি, জওয়ানদের খোঁজে চলছে তল্লাশি। ধীরে বেড়ে চলেছে তিস্তার জল, যেই শহরের উপর দিয়ে যায়, যেই জায়গার উপর দিয়ে যায়, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সেই এলাকাগুলি কিন্তু রীতিমতো প্লাবিত হচ্ছে। আমি রয়েছি সেবকে, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু সামনে এসে দেখাতে সেবকের একটি ব্রিজের ওপর থেকে যে জলের স্রোত কতটা বেড়ে গিয়েছে। সিকিমের এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন দার্জিলিংয়ের সাংসদ। সিকিম, দার্জিলিং ও কালিম্পংয়ে পরিস্থিতি সামলাতে বিপর্যয় মোকাবিলা দল পাঠানোর আর্জি। এদিকে তিস্তার জলে ভেসে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়কের অংশ। শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার পথে বেশ কয়েক জায়গায় ভেসে গিয়েছে রাস্তা, বন্ধ করে দেওয়া হয়েছে জাতীয় সড়ক। সিকিমে মেঘভাঙা বৃষ্টির জেরে ভয়ঙ্কর তিস্তা, বিপদসীমার উপর দিয়ে বইছে জল। সেবকের রেল ব্রিজে জারি করা হয়েছে সতর্কতা, দুর্যোগ বাড়লে আরও বিপদের আশঙ্কা। সেবক এবং গাজলডোবা থেকে শুরু করে জলপাইগুড়ি জেলা, বিভিন্ন জেলায় কিন্তু যেখান দিয়ে তিস্তা নদী বয়ে গিয়েছে, সেই প্রতিটি জেলাতেই এই মুহূর্তে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে। শিলিগুড়ি থেকে উন্মিলন সিনহা, রিপাবলিক বাংলা।